ঘরেতে রূপার মন টেকে না যে, তরলা বাঁশির পাড়া কোন বাতাসেতে ভেসে যেতে চায় হইয়া আপন হারা। কে যেন তাহার মনের তরিরে ভাটির করুণ তানে, ভাটিয়াল সোতে ভাসাইয়া নেয় কোন সে ভাটার পানে। সেই চিরকেলে গান আজও গাহে, সুরখানি তার ধরি, বিগানা গাঁয়ের বিরহিয়া মেয়ে বেয়ে আসে যেন তরি। আপনার গানে আপনার প্রাণ ছিঁড়িয়া যাইতে চায়, তবু সেই ব্যথা ভালো লাগে যেন একই গান পুনঃ গায়। ক্ষেত খামারে মন বসে নাকো, কাজ কামে নাই ছিঁড়ি, মনের তাহার কি যে হলো আজ ভাবে তাই ফিরি ফিরি। গানের আসরে যায় না রূপাই, সাথীরা অবাক মানে, সারাদিন বসি কি যে ভাবে তার অর্থ সে নিজে জানে। সময়ের খাওয়া অসময়ে খায়, উপসীও কভু থাকে, দিন দিন তোর কি হলো রূপাই, বারবার মায়ে ডাকে। গেলে কোনোখানে হয়তো সেথায় কেটে যায় সারাদিন, বসিলে উঠে না উঠিলে বসে না, ভেবে ভেবে তনু ক্ষীণ। সবে হাটে যায় পথ বরাবর, রূপা যায় ঘুরে বাঁকা, খালার বাড়ির কাছ দিয়ে পথ বাঁশ পাতা দিয়ে ঢাকা। পায়ে পায়ে ছাই বাঁশ পাতাগুলো মচমচ করে বাজে, কেউ সাথে নেই তবু যে রূপাই মরে যায় যেন লাজে। চোরের মতন পথে যেতে যেতে এদিক ওদিক চায়, যদি বা হঠাৎ সেই মেয়েটির দুটি চোখে চোখ যায়। ফিরিবার পথে খালার বাড়ির নিকটে আসিয়া তার কত কাজ পড়ে, কি করে রূপাই দেরি না করিয়া আর। কোনোদিন কহে, খালামা তোমার জ্বর নাকি হইয়াছে, ও বাড়ির ওই কানাই আজিকে বলেছে আমার কাছে, বাজার হইতে আনিয়াছি তাই আধ সেরখানি গজা। বালাই বালাই, জ্বর হবে কেন, রূপাই করিলি মজা। জ্বর হলে কি রে গজা খায় কেহ, হেসে কয় তার খালা। গজা খায় না কো, যা হোক এখন কিনে তো হইল জ্বালা। আচ্ছা না হয় সাজুই খাইবে, ঠেকে ঠেকে রূপা কহে। সাজু যে তখন লাজে মরে যায়, মাথা নিচু করে রহে। কোনো দিন কহে, সাজু কই ওরে, শোনো কি বা মজা খালা, আজকের হাটে কুড়ায়ে পেয়েছি দুগাছি পুঁতির মালা। এক ছোঁড়া কয়, রাঙা সুতো নেবে, লাগিবে না কোনো দাম, নিলে কি বা ক্ষতি, এই ভেবে আমি হাত পেতে লইলাম। এখন ভাবছি এসব লইয়া কি বা হবে মোর কাজ, ঘরেতে থাকিলে ছোট বোনটি সে ইহাতে করিত সাজ। সাজু তো আমার বোনেরই মতন, তারেই না দিয়ে যাই, ঘরে ফিরে যেতে একটু ঘুরিয়া এ পথে আইনু তাই। এমনি করিয়া দিন দিন যেতে দুইটি অরুণ হিয়া, এ উহারে নিল বরণ করিয়া বিনে সুতিমালা দিয়া। এর প্রাণ হতে ওর প্রাণে যে লাগিল কিসের ঢেউ, বিভোল কুমার বিভোল কুমারী তারা বুঝিল না কেউ। তারা বুঝল না, পাড়ার লোকেরা বুঝিল অনেকখানি। এখানে ওখানে ছেলে বুড়ো মিলে শুরু হলো কানাকানি। সেদিন রূপাই হাট ফেরা পথে আসিল খালার বাড়ি, খালা তার আজ কথা কয় না কো, মুখখানি যেন হাঁড়ি। রূপা ভাই এলে, এই বলে সাজু কাছে আসছিল তাই। মায়ে কয়, ওরে ধাড়ি মেয়ে, তোর লজ্জা সরম নাই, চুল ধরে তারে গুড়ুম গুড়ুম মারিল দু তিন কিল। বুঝিল রূপাই এই পথে কোনো হইয়াছে গড়মিল। মাথার বোঝাটি নানা মায়ে রূপা যেতেছিল পথ ধরি, সাজুর মায়ে যে ডাকিল তাহারে হাতের ইশারা করি। শোনো বাছা কই, লোকের মুখেতে
এমন তেমন শুনি, ঘরে আছে মোর বারন্ত মেয়ে, জ্বলন্ত এ আগুনি। তুমি বাপু আর এবারই এসো না। খালা বলে রোষে রোষে, কে কি বলে তার ঘাড় ভেঙে দেব। রূপা কহে দম কষে, ওসবে আমার কাজ নাই বাপু, সোজা কথা ভালোবাসি। সারা গায়ে আজ ঢিঢি পড়ে গেছে, মেয়ে হলো কুলোনাসি। সাজুর মায়ের কথাগুলি যেন বড়শির মতো বাঁকা, ঘুরিয়া ঘুরিয়া মনে দিয়ে যায় তীব্র বিষের ধাকা। কে যেন বাঁশের জোর কঞ্চিতে তাহার কোমল পিঠে মহারোষ ভরে সপাং সপাং বাড়ি দিল গিঠে গিঠে। টলিতে টলিতে চলিল রূপাই একা গাঁর পথ ধরি। সম্মুখ হতে জোনাকির আলো দুই পাশে যায় সরি। রাতের আধার গলি ভরা বিষে জমাট বেঁধেছে বুঝি। দুই হাতে তাহা ঠেলিয়া ঠেলিয়া চলে রূপাপথ খুঁজি। মাথার ধামায় এখনো রয়েছে দুজোড়া রেশমি চুড়ি। দুপায়ে তাহারে দলিয়া রূপাই ভাঙিয়া করিল গুঁড়ি। হাটের সদাই জলির বিলেতে দুহাতে ছুঁড়িয়া ফেলি। পথ ধরে রূপা বেপথে চলিল ইটা খেতে পাও মেলি। চলিয়া চলিয়া মধ্য মাঠেতে বসিয়া কাঁদিল কত। অষ্টমী চাঁদ হেলিয়া হেলিয়া ওপারে হইল গত। প্রভাতে রূপাই উঠিল যখন মায়ের বিছানা হতে। চেহারা তাহার আধা হয়ে গেছে, চেনা যায় কোনো মতে। মা বলে, রূপাই কি হলো রে তোর? রূপাই কহে না কথা। দুঃখিনী মায়ের পরাণে আজিকে উঠিল দ্বিগুণ ব্যথা। ৭ ৯ মার ৫ ৯ ১ রূপাই নয়ন তারা। এমনি তাহার দশা দেখে মায়ে ভাবিয়া হইল সারা। সানাল পীরের সিন্নি মানিল, খেতে দিল পরা পানি। দেহের দৈন্য দেখিল জননী, দেখিল না প্রাণখানি। সারা গায়ে মাতা হাত বুলাইল, চোখে মুখে দিল জল। বুঝিল না মাতা বুকের ব্যথার বারে যে ইহাতে বল। আজকে রূপার সকলই আধার, বাড়া ভাতে ওরে ছাই। কলঙ্ক কথা সবে জানিয়াছে, কেহ বুঝিবা কি নাই। জেনেছে আকাশ, জেনেছে বাতাস, জেনেছে বনের তরু। উদাস দৃষ্টি যত দিকে চাহে, সব যেন শুনো মরু। চারিদিক হতে উঠিতেছে সুর, ধিক্কার ধিক্কার। শাঁখের করাত কাটিতেছে তারে, লয়ে কলঙ্ক ধার। ব্যথায় ব্যথায় দিন কেটে গেল, আসিল ব্যথার সাঁঝ। পুবে কলঙ্কি কালো রাত এলো, চরণে ঝিঝির ঝাঁঝ। অনেক সুখের দুঃখের সাক্ষী বাঁশের বাঁশিটি নিয়ে বসিল রূপাই বাড়ির সামনে মধ্য মাঠেতে গিয়ে। মাঠের রাখাল বেদনা তাহার আমরা কি অত বুঝি। মিছেই মোদের সুখ দুঃখ দিয়ে তার সুখ দুঃখ খুঁজি। আমাদের ব্যথা কেতা বেতে লেখা, পড়িলেই বোঝা যায়। যে লেখে বেদনা বেবুঝ বাঁশিতে, কেমনে দেখাবো তাই। অনন্তকাল যাদের বেদনা রহিয়াছে শুধু বুকে, এদেশের কবি রাখে নাই যাহা মুখের ভাষায় টুকে। সে ব্যথাকে আমি কেমনে জানাবো, তবুও মাটিতে কান পেতে রহি যদি কভু শোনা যায় কি কহে মাটির প্রাণ। মোরা জানি খোঁজ বৃন্দাবনেতে ভগবান করে খেলা। রাজা বাদশার সুখ দুঃখ দিয়ে গড়েছি কথার মেলা। পল্লীর কোলে নির্বাসিত এ ভাই বোনগুলো হায়, যাহাদের কথা আধ বোঝা যায় আধ নাহি বোঝা যায়। তাহাদেরই এক বিরহিয়া বুকে কি ব্যথা দিতেছে দোল। কি করিয়া আমি দেখাইব তাহা, কোথা পাব সেই বল। সে বোন বিহগ কাঁদিতে জানে না, বেদনার ভাষা নাই। ব্যাধের শায়ক বুকে বিঁধিয়াছে
জানে তার বেদনাই। বাজায় রূপাই বাঁশিটি বাজায় মনের মতন করে, যে ব্যথা বুকে ধরিতে পারেনি সে ব্যথা বাঁশিতে ঝরে। বাজে বাঁশি বাজে তারই সাথে সাথে দুলিছে সাঁজের আলো, নাচে তালে তালে জোনাকির হারে কালো মেঘে রাত কালো। বাজাইল বাঁশি ভাটি আলি সুরে, বাজালো উদাস সুরে, সুর হতে সুর ব্যথা তার যেন চলে যায় কোন দূরে। আপনার ভাবে বিভোল পরাণ অনন্ত মেঘলোকে, বাঁশি হতে সুরে ভেসে যায় যেন দেখে রূপা দুই চোখে। সেই সুর বেয়ে চলেছে তরুণী, আউলা মাথার চুল, শিথিল দুখান বাহু বাড়াইয়া ছিঁড়িছে মালার ফুল। রাঙা ভাল হতে যতই মুছিছে ততই সিঁদুর জলে, কখনো সে মেয়ে আগে আগে চলে, কখনো বা পাছে চলে। খানিক চলিয়া থামিল তরুণী, আঁচলে ঢাকিয়া চোখ, মুছিতে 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 পারে না, কি যেন অসহ শোক। করুণ তাহার করুণ কান্না আকাশ ছাইয়া যায়, কি যেন মোহের রং ভাসে মেঘে তাহার বেদন ঘায়। পুনরায় যেন খিলখিল করে এক গাল হাসি হাসে, তারি ঢেউ লাগি গগনে গগনে তড়িতের রেখা ভাসে। কখনো আকাশ ভীষণ আঁধার, সব গ্রাসিয়াছে রাহু, মহাশূন্যের মাঝে ভেসে উঠে যেন দুইখানি বাহু। দোলে দোলে বাহু তারই সাথে যেন দোলে দোলে কত কথা। ঘরে ফিরে যাও মোর তরে তুমি, সহিও না আর ব্যথা। মুহূর্ত পরে সেই বাহু যেন শূন্যে মিলায়ে হায়। রামধনু বেয়ে কে আসে ওমে, দেখে যেন চেনা যায়। হাসি হাসি মুখ গলিয়া গলিয়া হাসি যায় যেন পড়ে, সারা গায়ে তার রূপ ধরে নাকো পড়িছে আঁচল ঝরে। কণ্ঠে তাহার মালার গন্ধে বাতাস পাগল পাড়া, পায়ে ঋণী ঝিনি সোনার নূপুর বাজিয়া হইছে সারা। হঠাৎ কে এলো ভীষণ দস্যু, ধরি তার চুল মুঠি, কোন আন্ধার গ্রহ পথ বেয়ে শূন্যে সে গেল উঠি। বাঁশি ফেলে দিয়ে ডাক ছেড়ে রূপা আকাশের পানে চায়, আধা চাঁদখানি পড়িছে হেলিয়া সাজুদের ওই গায়ে। শুনো মাঠে রূপা গড়াগড়ি যায়, সারা গায়ে ধুলো মাখে, দেহেরে ঢাকিছে ধুলো মাটি দিয়ে, ব্যথারে কি দিয়ে ঢাকে।